শুভ দুপুর বন্ধুরা। দেখুন সামনেই পুজো, কিন্তু বৃষ্টি তো যাচ্ছেই না। আকাশ মেঘে ঢাকা, মানে হয়ে গেল একচুট বৃষ্টি একটু আগেই, এখন থেমেছিল। তো মানে বেশিক্ষণ না, 10-15 মিনিট 20 মিনিট মতন বন্ধ থাকলো। এখন আবার মেঘ করে এসেছে, এখন বোধহয় আবার আসবে। একদম আকাশে ভর্তি মেঘ। চা বাগানটা কি সুন্দর লাগছে দেখুন, চা বাগান দেখতে। এই ঝোড়াটাতে প্রচুর জল যায় এই বর্ষার সময়। এবার মনে হয় পুজোতেও বৃষ্টি থাকবে, বৃষ্টি কমার নামই নেই। আসলে বর্ষার সময় তো এবার বৃষ্টি হয়নি, শ্রাবণ মাসে সেরকম বৃষ্টি হয়নি, সেই জন্য এই সময়টাতে বেশি, কয়েক বছর থেকেই পুজোর সময়টায় বৃষ্টি থাকে। ওই দূরের গাছটাকে কি ভালো লাগছে দেখুন। তো পুজোর সময় এই বৃষ্টিটা কিন্তু একদম ভালো লাগে না। এই কয়েক বছর থেকে শুরু হয়েছে এই পুজোর সময় এরকম বৃষ্টি। সারা বছর যেমন তেমন, পুজোর সময়টায় এমনি এই সময় তো ঘর ঝাড়াঝাড়ির কাজ থাকে, সবার কত কাজ বাড়িতে, আর যদি এরকম বৃষ্টি এসে থাকে কী বিরক্ত লাগে বলুন তো। মন্দিরে এখন লোক নেই, সকালে পুজো হয়ে গেছে মন্দিরের। দেখি তো রুদ্রাক্ষ পড়ে আছে নাকি আজকে, যাই আবার। এই যে রুদ্রাক্ষ গাছটা দেখুন, পড়ে থাকে মাঝে, কোনো কোনো সময় পাওয়া যায়। আমি অনেকগুলো কুড়িয়ে জড়ো করেছি। মন্দির বন্ধ আছে। এই যে দেখুন, ওই যে নীল রঙের পড়ে আছে এখানে, ওই যে ওটা কাঁচা গাছের গোড়ায় পড়ে আছে, এখানে অনেকই পড়েছে। এই যে এখনই একটা পড়লো, আওয়াজ হলো। এই যে দেখুন পড়ে আছে, এই যে নীল রঙ, এই যে একটা পড়ে ফেটে গেছে এখানে। অনেক প্রচুর পড়ে থাকে এখানে রুদ্রাক্ষ। একটা ভালো পাই কিনা দেখি, সব মাটি লেগে আছে পড়ে। এই যে একটা, এই যে দেখুন, অনেক বড় বড় রুদ্রাক্ষ। এই দেখুন, এটা কত বড়, বাবা পিঁপড়া ধরে গেছে একদম, পিঁপড়া না কি পোকা। এই দেখুন রুদ্রাক্ষের বীজটা ভেতরে পড়ে ফেটে গেছে। এই যে বিরাট বড় গাছ, বিরাট। ওই একদম উপরে ওই যে দেখুন ভর্তি হয়ে ধরে আছে। চারটা রুদ্রাক্ষ আমি কচলে জলে ধুয়ে নিলাম, মানে একদম পাকা ছিল তো। তো পাকাটা হাত দিয়ে করতেই, পাকা জলপাইয়ের মতো গন্ধ একদম। পাকা জলপাই যেমন হাত দিয়ে কচলে দিলে বীজটা বেরিয়ে আসবে, এটাও ঠিক ওই রকম দিয়ে আমি কলের জলে ধুয়ে নিলাম। কিন্তু এই যেটা একটু একটু কাঁচা ছিল, এটা ঘষতে হবে। এটা এই ব্রাশ দিয়ে বা বস্তার মধ্যে ঘষলে পরে সেই একদম সুন্দর হবে। এই চারটা আপাতত ধুয়ে নিলাম। দেখুন, কিছুক্ষণ মন্দিরে বসে তারপর বাড়িতে চলে যাব। এই জায়গায় বসে থাকতে ভীষণ ভালো লাগে। তার মধ্যে আজকে তো রোদ নেই, রোদ থাকলেও এখানে এসেই বসে থাকি, খুব আরাম লাগে এই জায়গাটা।
এখানেই রাখছি এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।